নাক আর নিশি মাঝরাতে একবার ডাক দিলে উপেক্ষা করে শুয়ে থাকা কুম্ভকর্ণের পক্ষেও কঠিন। আবার কারো কারো নাসিকার গর্জন এতই প্রবল যে মধ্যরাতে শয়নকক্ষে সুন্দরবন মনে হয় অস্বাভাবিক নয়। নাক ডাকা নিয়ে অধিকাংশ ক্ষেত্রে হাসাহাসি হলেও এর পেছনে থাকে নাক ও পেশির দুর্বলতা, ফুসফুসের সমস্যা বা নাকের ভিতর অবাঞ্ছিত বাধা সৃষ্টির মতো শারীরিক অসুস্থতা। তবে খুব সহজেই কিছু উপায় মেনে চললে কমতে পারে নাক ডাকার সমস্যা। নাক ডাকা আসলে নিছক হাসি ঠাট্টা বা বিরক্তিকর বিষয় নয়। নাকের ডাকও হতে পারে জটিল কোনো রোগের লক্ষণ। তবে ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়েই নাক ডাকার সমস্যা চিরতরে বন্ধ করা সম্ভব। তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষ করার পর আর কারোর নাক ডাকার সমস্যা থাকবে না, গ্যারান্টি দিলাম। নাক ডাকার সমাধানে যা যা করতে পারেন সেগুলো বলবো এবার, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এক পাশ ফিরে ঘুমান। যারা তীব্র নাক ডাকেন তারা চিত হয়ে শুলে নাক ডাকার প্রবণতা আরও বেড়ে যায়। এক পাশ ফিরে শুলে কিছুটা হলেও সমস্যা কমে। পাশ ফিরে শুলে বাতাস চলাচলে পথটি খুলে যায়, তাই শব্দ কমে যায়। উঁচু বালিশে ঘুমান। উঁচু বালিশে মাথা রাখলেও অনেক সময় নাক ডাকার সমস্যা কমে। 4 ইঞ্চি মতো উঁচু বালিশ ব্যবহার করলে সুফল পাওয়া যেতে পারে। বেশি করে পানি খান। শরীরে পানির ঘাটতি হলেও নাক ডাকার সমস্যা বাড়ে, তাই নিজেকে সবসময় হাইড্রেটেড রাখুন, উপকার পাবেন। ধূমপান ছাড়ুন। ধূমপানের ফলে শ্বাসনালীতে জটিলতা সৃষ্টি হয়, স্পিড হয়ে যেতে পারে কিছু কিছু নাসিকা পেশি। ধূমপান বন্ধ করতে পারলে অনেক ক্ষেত্রেই শ্বাস প্রশ্বাসের বাধা দূর হয়, ফলে নাক ডাকার প্রবণতা কমে। অতিরিক্ত ওজন কমান। অতিরিক্ত ওজন নাক ডাকার অন্যতম কারণ। ওজন যত বাড়বে নাক ডাকার আশঙ্কাও তত বাড়বে। অতিরিক্ত ওজন ঝরিয়ে ফেললে সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। এবার বলবো কিছু ঘরোয়া উপায়। পুদিনা, দারুচিনি ও রসুন মেশানো পানিতে কুলকুচি করুন। পুদিনা, দারুচিনি ও রসুন হালকা গরম পানিতে মিশিয়ে প্রতিদিন একবার করে কুলকুচি করুন, ফল পাবেন। অলিভ অয়েল। ঘুমানোর কিছুক্ষণ আগে মাত্র কয়েকদিন 1 ফোঁটা করে অলিভ অয়েল নাকে দিন, দেখবেন নাক ডাকার সমস্যা কমছে। কারণ এক্ষেত্রে অলিভ অয়েল নাকের ভেতরের অংশ পরিষ্কার করে দেয়। ঘি। এ সমস্যার সমাধানে ঘি হতে পারে আপনার অন্যতম হাতিয়ার। এক্ষেত্রে ঘি সামান্য গরম করুন। সহনযোগ্য অবস্থা এলে সামান্য ঘি 2 নাকে দিন, দেখবেন কিছুদিনের মধ্যে ফল পাচ্ছেন। হলুদ। হলুদ নাকের অন্দর পরিষ্কার করতে পারে। এক্ষেত্রে গরম দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খান, দেখবেন সমস্যা মিটেছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা কোনো ফলাফল পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।